জঙ্গল থেকে ভেসে আসছে এক ভূতনির আওয়াজ। ইউপি পুলিশ উদ্ধার করলেন এই ভূতনিকে। ইউপির অমেঠি সংগ্রামপুর থানার গড়েডি গ্রামের জঙ্গল থেকে ভেসে আসছে এক মহিলার কান্নার এবং পায়ের নুপুরের ঝংকার, যা গ্রামবাসীদের ভীষণভাবে আতঙ্কিত করে তুলেছে। ইউপি পুলিশ এই ঘটনার তল্লাশিতে গিয়ে ক্যামেরাবন্দি করেছেন এই ভিডিওটি এবং সঙ্গে একটি ছবিও নেওয়া হয়েছে, যা একটি মহিলা। সংগ্রামপুর থানার গড়েডি গ্রামের স্কুলের পাশে জঙ্গল থেকে এই ভূতনির আওয়াজটি বারবার করে ভেসে উঠছে, যা গ্রামবাসীদের মনে আতঙ্কিত করে তুলেছে এবং এর ফলে গ্রামবাসীরা কেউ সেই জঙ্গলের দিকে যেতে পারছে না। ভিডিওটির অডিও ক্লিপ দেওয়া হলো।